হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমি সবুজ একটা মাঠের মধ্যে আছি। আমি আসলে গ্রামের বাড়িতে আসছি। আর আপনারা জানেন বর্তমান যে টাইমটা, করোনার টাইমটায় ঘোরাঘুরি পসিবল না। তো চিন্তা করলাম এই গ্রামের উপর কয়েকটা ভিডিও করি। আমার নেক্সট যে ভিডিওগুলো আসবে, কয়েকটা ভিডিও আপনারা গ্রামের উপরেই দেখতে পারবেন। তো আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। গ্রামের বিভিন্ন জিনিসের উপরে আমি ট্রাই করব ভিডিও করতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে গ্রামের কিছু সুন্দর দৃশ্য। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু ড্রোন শ্যুটও দেখতে পারবেন। আমি ট্রাই করব আপনাদের কিছু ড্রোন শ্যুট দেখাতে। এতে আপনাদের আশা করি আরও বেশি ভালো লাগবে, কারণ ড্রোন শ্যুটগুলো অনেক সুন্দর হয় উপর থেকে, বিশেষ করে এই সবুজ মাঠে। যদি একটু বাতাস বেশি, ড্রোনে অবশ্য বাতাসে কিছুটা সমস্যা হয়, তবে আশা করি প্রবলেম হবে না। তারপর দেখা যাক, আমি ট্রাই করব আপনাদেরকে দেখাতে। আর ওয়েদারটা যেহেতু অনেক সুন্দর আছে, সেহেতু ওয়েদার নিয়ে কোনো সমস্যা নাই, শুধু বাতাসটা নিয়ে একটু সমস্যা হতে পারে। আসলে করোনায় জনজীবন, যারা বিশেষ করে জব করে তাদের জীবন থমকে গেলেও কৃষকরা আসলে আমি যেটা দেখছি থেমে নেই। এরা এদের কাজগুলো নিয়ে আছে, এরা এদের ফসল যথারীতি ফলাচ্ছে, ফলানোর ট্রাই করছে এবং মাঠে কাজ করছে, কারণ এদের জীবিকাটাই হচ্ছে কৃষির উপরে। সেক্ষেত্রে তাদের এই কাজটা করতেই হবে। তাদের করোনা নিয়ে চিন্তা করলে আসলে তাদের জীবন চলবে না। আর ঢাকায় যেমন যাদের ইনকাম আছে তারা হয়তো বা 6 মাস বসে খেতে পারবে, কিন্তু এদের ক্ষেত্রে সেটা পসিবল না। তো আমার সাথে থাকুন, চলুন আমি কিছু ড্রোন শ্যুট এবার আপনাদেরকে দেখাই। আর ড্রোন শ্যুট আশা করি ভালো লাগবে। আর অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেরি না করে চলুন দেখা যাক।
এখন আমার ড্রোনটা খুব তাড়াতাড়ি নামাতে বাধ্য হলাম। আকাশের অবস্থা দেখছেন, এতক্ষণ ভালোই ছিল, তো এখন দেখতেই পাচ্ছেন আপনারা অনেক মেঘ চারপাশে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন ব্যাক যাচ্ছি, এখান থেকে চলে যাব বাসার দিকে। আর ড্রোনটা অলরেডি নামিয়ে ফেলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা, দেখুন চারপাশে। দেখুন, আজকের মতো এ পর্যন্তই। আর ড্রোনটার কি অবস্থা, ড্রোনের শ্যুটগুলো কেমন লাগলো সেটা আপনারা আমাকে জানাবেন। আর এরকম শ্যুট আরও আসবে। আসলে এখন করোনার সময় যে অবস্থা, ভিডিওগুলো করা সেভাবে পসিবল হচ্ছে না, ট্রাভেলিং। তো সেক্ষেত্রে গ্রামের কিছু ভিডিও আমি নিয়ে আসবো আরও, সেটা আপনারা দেখতে পারবেন। আমি এখন খুব তাড়াতাড়ি বাসার দিকে যাচ্ছি, কারণ দেখতেই পাচ্ছেন আপনারা মেঘের অবস্থা। দেখুন চারপাশে, বৃষ্টি এখনই আসবে। দেখতে পাচ্ছেন আমরা বাসার কাছে প্রায় চলে আসছি। আজ আর বেশি কথা বলবো না, এখানেই শেষ করতে হচ্ছে। নেক্সটে আরও অনেক সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো আমি। ইতিমধ্যে ঝড় শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, ঝড় শুরু হয়ে গেছে। দেখুন, আপনারা কলা গাছগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন। দেখুন, আরেকবার যাওয়ার আগে চারপাশটা একটু দেখা দিয়ে যে মেঘের অবস্থা দেখুন। বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।